সিজন বদলের এই সময় প্রায় প্রতিটা মানুষেরই এখন ঠান্ডা লাগা, কাশি, সর্দি, জ্বর এগুলো হতে দেখা যাচ্ছে। আমরা হাতের কয়েকটি বিন্দুতে স্টিমুলেশন দিয়ে কালার থেরাপির মাধ্যমে অথবা সিট থেরাপির মাধ্যমে প্রাকৃতিক উপায়ে খুব সহজেই আরোগ্য লাভ করতে পারি, বডিকে হিল করতে পারি এবং এই পদ্ধতিটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চলুন একবার দেখে নিই। যদি কারোর খুব ঠান্ডা লাগে, ফুসফুসে খুব সমস্যা হয়ে থাকে, সর্দি বসেছে অথবা খুব কাশি হচ্ছে, সেক্ষেত্রে প্রথমে আমি এই যে পয়েন্টটি আছে সেখানে আমি স্টিমুলেশন দেব। কিছুক্ষণ স্টিমুলেশন দেওয়ার পর আমি কালার অ্যাপ্লাই করব। আমি এখানে ডায়াগনস্টিক প্রোব ইউজ করেছি, আপনারা চাইলে পেন্সিল ইউজ করতে পারেন। এই যে এরিয়াটি আছে আমি এখানে রেড কালার করছি, কারণ আমাদের ঠান্ডা লেগেছে আর রেড কালার ওয়ার্ম কালারকে ডিনোট করে, সুতরাং শরীরে একটু উষ্ণতা দেবে। এবার আমি একটি গোলমরিচ সেই জায়গাটিতে অ্যাপ্লাই করব। এই যে জায়গাটিতে আমি গোলমরিচ অ্যাপ্লাই করলাম। এই যে আমার পদ্ধতিটি করা হয়ে গেল এবং এটি থাকবে মিনিমাম 6 ঘন্টা আমার হাতে থাকবে এবং এটি আমাকে আরাম দেবে এবং শরীরকে আরোগ্য লাভ করতে সাহায্য করবে। এবার আরেকটি পয়েন্টে আমি স্টিমুলেশন দিচ্ছি, এই যে বুড়ো আঙুলের এই জায়গাটিতে। যাদের নাক দিয়ে জল আসছে অনর্গল, হাঁচি হচ্ছে, তাদের জন্য এই পয়েন্টটি খুবই কার্যকরী। এখানেও আমি লাল কালার করলাম। এবার আরেকটি গোলমরিচ অথবা ব্ল্যাক পেপার এই জায়গাটিতে বসিয়ে দিলাম, পয়েন্টটিতে আমি বসিয়ে দিলাম। এই যে আমার ট্রিটমেন্ট করা হয়ে গেল। খুবই সহজ উপায়ে আমরা ঠান্ডা লাগার সমস্যায় মুক্ত হতে পারি এবং এখানে কোনো সাইড এফেক্ট নেই। নমস্কার, আমি শ্রুতি নন্দী, একজন সার্টিফাইড সুযোগ থেরাপিস্ট এবং গভর্নমেন্ট রেজিস্টার্ড যোগা ট্রেনার। আমি 7 দিনের জন্য একটি আকুপ্রেশার ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা যারা এই পদ্ধতিটি শিখতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।